ঠিক ওইভাবে আকাশের দিকে চেয়ে, যেভাবে চেয়েছিলাম তোমার জানালার পাশে বসা প্রজাপতিটির দিকে। আমি কি সত্যিই প্রজাপতি দেখেছি, নাকি দেখেছি ক্ষুদ্র প্রাণীটির ডানার রঙে দেবীটিকে? কৃষ্ণপক্ষের রাতে কোথাও হয়তো প্যাঁচার ডাক, সুবাসে আচ্ছন্ন করে রাখে শিউলি। সবসময় কি গোলাপকেই প্রেম নিবেদনের ফুল মানতে হবে? সর্বদা কেন কিশোরীর ওষ্ঠে চুমু খাওয়াই প্রেমিকের মূল কর্তব্য হয়ে দাঁড়ায়? কেন বালিকার ভুল প্রেমে রক্তাক্ত হবে নীল লাল স্বপ্নগুলোকে? আর কেনই বা যুবকের কণ্ঠে প্রথম উচ্চারিত হতে হবে চার অক্ষরের বাংলায় প্রেমের প্রধান শব্দ? কেন না পাওয়ার মাঝে থেকে যায় চুপ করে থাকা ব্যথামালা? কেন না দেখার মাঝে থেকে যায় সন্ধ্যার সব কয়টা মন খারাপ? কেন না বলার মাঝে থেকে যায় বৃষ্টি ভেজা দুঃখ সকল? আমি রীতি মানতে বাধ্য নই, কবিদের কোনোদিন বাধ্য ছিল না, কবিদের কেউ বাঁধতে পারিনি শিকলে। কবিরা জাপিত জীবনের নিয়মের ধার ধারে না, কবিরা স্বাধীন, কবিরা মুক্ত, কবিরা প্রেমিক, কবিরা যোদ্ধা। আমি গতকাল সন্ধ্যাবেলায় তোমার জানালার প্রজাপতিটিকেই দেখেছি, একটি বারের জন্যেও তোমার এলো চুল দেখে মুগ্ধ হইনি। মনে কি পড়ে না পড়লে থাক, জেনে রেখো ভাবি প্রেমিকাকেও আমি বকুল দিয়েই প্রেম নিবেদন করব। তুমি জানো, তুমি জানো কোনোদিন আমি তোমার ওষ্ঠ ছুঁতে চাইনি। পাতলা ভরাট রক্তিম ঠোঁটে লিপস্টিক খুব মানায়, কিন্তু কিন্তু আমি ঘুমের মাঝেও তোমার কপালে আশীর্বাদ ও প্রার্থনা স্বরূপ চুমু খেয়েছি। বলতে পারো কেন আমি বালিকার স্বপ্ন ভেঙে করেছিলাম বহু কণা? তার অপরাধ কি ছিল, স্বাধীনতায় নগ্নতায়? বালিকার অভিশাপ এই মুহূর্তে সত্যি, তুমি আজ অন্যের প্রাণ সঙ্গিনী। এই মুহূর্তে সে কামড় বসিয়েছে তোমার উড়তে। আমি আর সব যুবকের মতো কোনোদিন বলিনি চার অক্ষরের সামান্য বাংলা শব্দটি। আমি লিখেছি তোমার নামে লক্ষাধিক প্রেমের শব্দ, আর না পাওয়ার মাঝে কোনো ব্যথামালা প্রকাশ করতে আমি বাধ্য নই এই পৃথিবীর নিকট। সন্ধ্যাবেলায় তোমার আশায় কোনোদিন রাস্তার মোড়ে ঘামব না আমি। আমি কোন বলিনি কতটুকু ভালোবাসি, বৃষ্টিতে ভিজে দিত চোখ, সব অজানাই থাকুক ঈশ্বরের নিকট। নির্ঘুম মাঝরাত নিয়ম ভেঙে যোচনা ফেলে দু চোখ অজস্র তারার মাঝে, সম্ভবত ওরাও আমার মতো একা।